Krishna, Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare Rama, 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 Hare Hare, Hare Krishna, Hare Krishna. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram. Prabhupada, Prabhupada, Prabhupada.
His divine grace of his Charanaravinda Bhakti Vedanta Swami Srila Prabhupada ki Jai. His community Pratishtata Acharya Jagat Guru Srila Prabhupada ki Jai. Nitya Leela Pravishta Jain Vishnupada Paramahamsa Parivrajaka Acharya Astotar Sata Sri Srimad. His divine grace Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada ki Jai. Guru Parampara Acharya Vrinda ki Nama Acharya Srila Haridas Thakur ki Antapati Vaishnava Vrinda ki Sri Rup Sanatan Bhatta Raghunath Sri Jeev Gopal Bhatta Das Raghunath Saragachami Acharya Vrinda ki Prem se kaho jai Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhar Sri Vyasadi Gaur Bhakta Vrinda ki Sri Radha Krishna Gop Gopinath Shyam Kundu Radha Kundu Giriraj Govardhan Parvat ki Sri Mathura Vrindavan Dham ki Sri Dwarka Dham ki Sri Ayodhya धाम की जय श्री क्षेत्र पुरुषोत्तम जगन्नाथ पुरी धाम की जय श्री नवद्वीप मायापुर धाम की जय गंगा जमुना सरस्वती माय की जय भक्ति देवी तुलसी महारानी की जय भगवान मंगलकारी युग धर्म हरि नाम संकीर्तन यज्ञ की जय श्री प्रभुपाद इस ट्रांसेंडेंटल बुक डिस्ट्रीब्यूशन की जय श्रीमद् भगवत गीता यथाजथो की जय ग्रंथराज श्रीमद् भागवतम की जय श्री श्री राधा माधव अष्टचौकी वृंद की जय श्री गौर निताय पंचतत्व भगवान की जय भक्ति विघ्न विनाशक नरसिंह देव भक्त प्रहलाद महाराज की जय द मोस्ट मर्सीफुल लॉर्ड श्री जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय सौमित्र गौर भक्त वृंद की जय निताय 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 गौर प्रेमानंदे हरि हरि ओम अज्ञान तिमिरांधस्य ज्ञानाशाकय चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे श्री चैतन्य मनोविष्टं सावितान्येन भूतले स्वयं रूपं परामयं ददाति च भवान्तिकां वन्दे अहं श्रीगुरुं श्रीयुतपदकमलं श्रीगुरुं वैष्णवांश्च श्रीरूपं सर्वजातं सर्वनरगुणान्वितं तं च दिवं साद्वैतं सर्वभूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादां सर्वनललिता श्रीविशाखान्वितांश्च नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने नमस्ते सरस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पश्चात्तदेशतारिणे पञ्चाकल्पतरूपस्य कृपासिन्धुरूपैव च प्रदीयानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमो महावदन्नाय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरविशे पञ्चात्मात्मकं कृष्णं भक्तरूपस्वरूपकं भक्तावतारं भक्तात्मनं नमामि भक्तशक्तिकं हे कृष्ण करुणासिन्धो दीनबन्धो जगत्पते गोपेश गोपिकान्तो राधाकान्तो नमोऽस्तुते सप्तकाञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी विश्वभानुसुते देवी प्रणमामि हरिप्रिये निराचाय निराशाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथ
श्रीदेवमयि व्यायि केशवश्च विष्णुभक्ति प्रदेते सत्यव्रतये नमो नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृत्वा नारायणं नमस्कृत्वा नरं चैव नरोत्तमं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं वैशं देवीं सरस्वती वैशं जयो मुदीरये ततो जयो मुदीरये नष्टप्रायेषु अभद्रेषु नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भागवत सेवया नित्यं भागवत सेवया भगवती उत्तम श्लोके भगवती उत्तम श्लोके भक्ति भवति नैश्चिके भक्ति भवति नैश्चिके कृष्णाय वासुदेवाय कृष्णाय वासुदेवाय देवकी नन्दनाय च देवकी नन्दनाय च नन्दगोपकुमाराय नन्दगोपकुमाराय गोविन्दाय नमो नमः गोविन्दाय नमो नमः शास्त्र विचार नहीं कमिटनो सधर्म संस्थापको लोकानाम हितकारिनो त्रिभुवने मान्यो शरण ना करो राधा कृष्ण पदारविंद भजन आनंदे नमस्कारितो वंदे रूप सनातनो हृदय जुगो सुजीव गोपाल नमो विष्णु पादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमती भक्ति चारु स्वामी कुणाल विष्णु सचेत शुक्र ने प्रभाव मिला चल शक्तम प्रभुपाद भक्तचारि हरे कृष्ण सबा के स्वागत अनलाइन एवं अफलाइन अनलाइने आज के अनेक दूर दूर तक अतिथिरा आर श्रद्धेय सिनियर कलिग डाक्टर बाबू आयुर्वेदिक डाक्टर बाबू सुलीलदार शिलीगुड़ी थे নর্থ বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে আর দুজন তিনজন ভক্তরা আছেন মাতাজিরা আছেন প্রত্যেককে আমাদের সশ্রদ্ধ দণ্ডপত্র প্রণাম জানিয়ে আজকে আমরা আমাদের সাপ্তাহিক ভগবদ গীতা ক্লাস আমরা শুরু করছি আমরা গতদিন পর্যন্ত পড়েছিলাম আমাদের চলছে শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ আমরা গতদিন একত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত পড়েছিলাম আজকে বত্রিশ নম্বর শ্লোক থেকে আমরা শুরু করব তো এই বিশ্বরূপ দর্শন যোগের আগে তার আগের চ্যাপ্টারে বিভূতি যোগ দশম অধ্যায়ে আমরা দেখেছিলাম যে ভগবান তার বিশেষ বিশেষ কিছু ঐশ্বর্যের প্রদর্শন করিয়েছেন আমাদেরকে অর্জুনের মাধ্যমে এবং ওই দশম অধ্যায়ই আমরা পড়েছিলাম চতুশ্লোকী ভগবদ গীতা যেখানে ভগবান তার বিশেষ ঐশ্বর্যের বিভূতির প্রদর্শন করেছেন তারপরে যাতে আগামী দিনে পরবর্তীকালে বিশেষ করে কলিযুগ তখন আসন্ন ছিল ভগবান এই ধরাধাম থেকে অপ্রকট হওয়ার পরে ধরাধাম থেকে অপ্রকট হওয়ার পরে তখন তারপরেই কলিযুগ শুরু হয় এবং কলিযুগের মানুষের যে কিছু কিছু বৈশিষ্ট্য তার মধ্যে অন্যতম ছিল অল্প আয়ু
তার মধ্যে রোগে বিভিন্ন ধরনের রোগের দ্বারা উপদ্রুত হওয়ার লক্ষণগুলো ছিল এবং মানুষের মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য আমরা পাই শাস্ত্র থেকে মানুষের মধ্যে শাস্ত্র সম্বন্ধে অশ্রদ্ধা বা ভগবান এবং আমাদের জীবেদের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কের ব্যাপারে পুরোপুরিভাবে মানে ভুলে যাওয়া বিস্মরণ হওয়া এই ব্যাপারগুলো ক্রমশ কলিযুগ যত এগোতে থাকবে তত প্রকটিত হবে এটা একটা পূর্বাভাস আগে থেকেই ছিল সেই কারণে মানুষের মধ্যে সেই বিশ্বাস ভরসা শ্রদ্ধার জায়গাটা ক্রমশ কমতে থাকবে সেই কারণে প্রশ্ন আসতে পারে যে ভগবানের ভগবত্তা নিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই যে পরমেশ্বর ভগবান সেই নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন আসতে পারে সেই কারণে ভগবান কি করলেন অর্জুনকে দিব্য চক্ষু দান করে তার বিশ্বরূপ দর্শন করালেন যাতে করে সেই রূপ দর্শন করার পর আর কারোর মনে ভগবানের ভগবত্তা নিয়ে যাতে কোনো প্রশ্ন না থাকে সন্দেহ না থাকে তো আমরা গত দুটো ক্লাসে আমরা আলোচনা করেছি এক থেকে একত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করেছি যে সেই রূপ কি মানে ভীষণ ভয়ঙ্কর হ্যাঁ অর্জুন কি কি দেখতে পাচ্ছিলেন মানে ইয়েতে সেই রূপের মধ্যে হ্যাঁ করাল দন্ত বিশিষ্ট তারপরে মানে সমস্ত নরলোকের যত বীরগণ ছিলেন তারা ভগবানের জ্বলন্ত মুখের মধ্যে প্রবেশ করছেন ঠিক যেমন পতঙ্গ দ্রুতগতিতে আগুনের দিকে ধাবিত হয় ঠিক সেই রকম হ্যাঁ জীব নর সমস্ত জীব এবং মানুষ প্রত্যেকে হ্যাঁ সেই ভগবানের সেই করাল দন্ত বিশিষ্ট সেই মুখবিবরের মধ্যে প্রবেশ করছে তো এটা আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম সেইখানে আমাদের আলোচনা শেষ হয়েছিল তো অর্জুন যেগুলো দর্শন করছিলেন সেইগুলো আমরা পাঠ করেছিলাম এইবার অর্জুনের যে উপলব্ধি অর্জুন আর নিতে পারছেন না এই যে ভয়ঙ্কর রূপ তার যে আলোর প্রভা সেখান থেকে বেরোচ্ছিল বলা হচ্ছিল হাজার হাজার সূর্যের প্রভা যেরকম হয় সেই তার থেকেও বেশি এক সূর্য সকালবেলা উদিত হলে যখন বেশ কটকটে রোদ ওঠে আমরা তার দিকেই তাকাতে পারি না হ্যাঁ চোখ ঝলসে যাওয়ার মতো হয় কয়েক সেকেন্ডের বেশি আমরা তাকাতে পারি না অর্জুন দর্শন করছিলেন সেই বিশ্বরূপের মধ্যে হাজার হাজার সূর্যের যে দীপ্তি যে আলোর প্রভা যে আলোর ছটা সেটা দর্শন করছিলেন দর্শন করার পর অর্জুন ভাবে অভিভূত হয়ে মানে তিনি আর নিতে পারছেন না যে তিনি দেখছেন সমস্ত যোদ্ধারা সহযোদ্ধারা যারা একত্রিত হয়েছিলেন সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে তারা সবাই সেইখানে প্রবেশ করছে তাদের মৃত্যু হচ্ছে মৃত্যু অভিমুখে তারা পতিত হচ্ছে ঠিক একজন মানে ঠিক ওই পোকামাকড়ের মতো আমরা পুজোর সময় দেখি না লাইটিংয়ের আলো জ্বলে আর সেখানে আমরা দেখি পোকাগুলো সেই আলোর দিকে আকৃষ্ট হয়ে সকালবেলা দেখি তারা মরে পড়ে আছে তো সেই রকম জীবজন্তু মানুষ সবাই যেন সেই ভগবানের শ্রীমুখের মধ্যে প্রবেশ করছে আর সেখানে মৃত্যু মানে কবলে ঢলে পড়ছে এই দেখার পর অর্জুন একজন শুদ্ধ ভক্ত তিনি ভগবানের এই ভীষণ রূপ দেখে অভ্যস্ত নন হ্যাঁ আচ্ছা পেছনে যারা বসে আছেন মাতাজি এখানে একটা চেয়ার খালি আছে ওনাকে বললাম উনি বসলেন না আপনাদের ভেতরে চলে আসতে পারেন একটা চেয়ার ভেতরে খালি আছে তাদের পায়ে বসার অসুবিধে এখানে বসার জায়গাও খালি আছে আপনার এদিকে চলে আসতে পারেন তো যাই হোক এই ভীষণ রূপ একজন ভগবানের ভক্ত আমরা যে সকালবেলা থেকে রাত পর্যন্ত ভগবানের সেবায় নিযুক্ত থাকি আমরা কি ভগবানের এই ভীষণ রূপের যদি রোজ সকালে উঠি আমাদের দর্শন করতে হতো তাহলে কি আমরা অত স্নিগ্ধ মনে এত শান্তভাবে আমরা মঙ্গল আরতি দর্শন করতে পারতাম আমরা পারতাম না তো ভক্তের কাছে কখনোই এই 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 যে বিশ্বরূপ দর্শনের মানে মাধ্যমে ভগবান যে তার রূপ দর্শন করাচ্ছিলেন ভগবান এই ভক্ত ভগবানের শুদ্ধ ভক্তের কাছে সেটা কখনোই কাম্য নয় এটা কারা দেখতে চান বা কাদের জন্য এই রূপ
এই জড়রূপ হচ্ছে তাদের জন্য যে সমস্ত মানুষ ভগবানের ভগবত্তা স্বীকার করেন না তাদের জন্য এই রূপ ভগবান ব্যবস্থা করেছেন যাতে এইগুলো দেখে তারা বিস্ময়ান্বিত হয়ে গিয়ে বলেন যে ও আমরা কি যখনই কোনো কিছু দেখে অবাক হয়ে যাই বা একটা বিস্ময়ে অভিভূত হয়ে যাই তখন স্বীকার করি হ্যাঁ দারুণ জিনিস ঠিক আছে ঠিক সেই রকমই ভগবানের চেষ্টাটা এরকম সেই বিশ্বরূপ দর্শনের মাধ্যমে আগামী দিনের মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে পরমেশ্বর ভগবান হিসেবে অনেকেই দাবি করতে পারেন কলিযুগে ঘোর কলিযুগে অনেক বাবারা আসবেন অনেকে আসবেন অনেক সাধুর বেশে অনেকে আসবেন যারা নিজেদেরকে ভগবানের প্রতিনিধি বা ভগবানের অবতার বলে দাবি করবেন সেই দাবি তাদের যাতে আমরা খণ্ডন করতে পারি বা অস্বীকার করতে পারি দৃঢ়ভাবে তার জন্য এই বিশ্বরূপ দর্শনের প্রচেষ্টা মানে এই এই বিশ্বরূপ দর্শন ভগবান অর্জুনের মাধ্যমে আমাদেরকে করাচ্ছে তো ভগবানের এই রূপ দেখে যখন অর্জুন মানে তার তার প্রতি করুণা প্রদর্শন করতে বলছেন ভগবানের কাছে ভগবানকে অনুরোধ করছেন যে তোমাকে আমি নমস্কার করি তুমি দয়া করে প্রসন্ন হও যখন কোনো মানুষ অত্যন্ত ক্রোধান্বিত হয়ে যায় কোনো শক্তিশালী মানুষ তখন তুলনামূলকভাবে কম শক্তিধর যে সমস্ত মানুষ আছেন তারা কি তারা থাকেন তারা কি করেন তারা ভয়ে তার কাছে ক্ষমা ভিক্ষা করে যে না আপনি রাগ রাগ করবেন না আপনি দয়া করে শান্ত হন ভগবানের সেই বিশ্বরূপ দর্শন করে অর্জুনের অবস্থাও সেরকম হয়েছিল অর্জুন ভগবানকে বলছিলেন যেটা আমরা 31 নম্বর আগের শ্লোকেই পড়েছি যে আপনি দয়া করে প্রসন্ন হন আপনি হচ্ছেন আদি পুরুষ আমি তোমার প্রবৃত্তি অবগত নই আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি এই রূপ নয় আমি আপনাকে বিশেষভাবে তার মানে ভক্ত ভগবানের শ্যামসুন্দর রূপ তাকে আকর্ষণ করে ভক্তকে আকর্ষণ করে শ্যামসুন্দর রূপ তো ভক্ত সেটাই দর্শন করতে চাইছেন তাই জন্য অর্জুন প্রশ্নের পর প্রশ্ন তো করেইছেন ভগবান একের পর একটার উত্তর দিয়ে গেছেন আবার অর্জুন বলছেন বিশেষ রূপে আমি আপনাকে জানতে ইচ্ছা করি তারপর ভগবান কি বললেন আজকে 32 নম্বর শ্লোক থেকে 11 অধ্যায় যারা অনলাইনে আছেন তাদের কাছে যদি শ্রীমৎ ভগবদ্ গীতা যথাযথ শিল প্রভুপাদের ইয়ে থাকে তারা আপনারা খুলে সামনে রাখতে পারেন আমাদের সাথে সাথে আপনাদের সাউন্ড অফ করে আপনারা শ্লোক পাঠ করতে পারেন অভিজিৎ বলু লাইটটা জ্বালিয়ে দিন আমরা শ্রীমৎ ভগবদ গীতা যথাযথ 11 অধ্যায় 32 নম্বর শ্লোক পাঠ করব শ্রী ভগবান উবাচ কালোস্মিন লোকশয় কৃত প্রবিদ্ধ লোকান সমাহতুম ইহ প্রবৃত্ত ঋতেওপি ত্বাং না ভবিষ্যন্তি সর্বে যে অবস্থিতা প্রত্যনিকেষু যোধা অনুবাদ শ্রী ভগবান বললেন আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে ভগবান আগে মানে মানে ঘোষণা করে দিলেন যে আমি লোক ক্ষয়কারী প্রবৃত্ত কাল রূপে আমি এখানে উপস্থিত এবং এই যে যারা পাণ্ডবদের বিপক্ষে যারা যুদ্ধে রত হয়েছেন যুদ্ধ করতে এসেছেন সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে তাদেরকে সংহার করার জন্য আমি এখানে প্রবৃত্ত হয়েছি ভগবান বলছেন তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষের সমস্ত সেনা মানে পাণ্ডবদের পক্ষেও বাকি যারা সেনা এই পঞ্চ পাণ্ডব বাদ দিয়ে ভগবান বলে দিচ্ছেন যে বাকি সবাই নিহত হবে এই যুদ্ধে তো বিশেষ করে ভগবানের যে অবতরণ তার তার উদ্দেশ্য কি
ভগবান নিজে বলেছেন কোন অধ্যায়ে বলেছেন চতুর্থ অধ্যায় চতুর্থ অধ্যায় সাত এবং আট নম্বর শ্লোকে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম আমি ধর্ম প্রতিষ্ঠার জন্য যখন অধর্মের ইয়ে মাথা চাড়া দেয় ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে অবতরণ করি তারপরে উদ্দেশ্যটা কি পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতি এখানে সাধু কারা এখানে সাধু হচ্ছেন পঞ্চপাণ্ডব তাহলে প্রথম উদ্দেশ্য ভগবানের অবতরণের প্রথম উদ্দেশ্য হচ্ছে পরিত্রাণায় সাধুনা সাধুদের পরিত্রাণ করার জন্য ভগবান মূলত সেই কারণেই আসেন বিনাশায় চ দুষ্কৃতম তারপরে বলছেন যে দুষ্কৃতির দুষ্কৃতির বিনাশ করার জন্য তো এই এই হচ্ছে উদ্দেশ্য তো এখানে ভগবান সেটা ঘোষণাও করে দিলেন এমনকি পঞ্চপাণ্ডবদের পক্ষের সেনারাও তারাও এই যুদ্ধে নিহত হবে তারও ভবিষ্যৎবাণী ভগবান অর্জুনকে জানালেন একমাত্র তোমরা এই পঞ্চপাণ্ডব যারা সেই যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যারা ধার্মিক ছিলেন সেই ধার্মিক পঞ্চপাণ্ডব পাঁচজন ভাই তারা বাদ দিয়ে এই যুদ্ধক্ষেত্রে তোমাদের সবাই নিহত হবে শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য বলছেন অর্জুন যদিও জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তার বন্ধু এবং পরম পুরুষোত্তম ভগবান কিন্তু তবুও তার বিবিধ রূপ দর্শনে তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন এই যে বিবিধ রূপ আমরা প্রথম অধ্যায় মানে একাদশ অধ্যায় দেখলাম বিভিন্ন রূপ সেই রূপ দেখে অর্জুন কি হয়ে গেলেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন তাই তিনি জানতে চাইলেন এই ভয়ঙ্কর ধ্বংস সাধনকারী শক্তির প্রকৃত উদ্দেশ্য কি ভগবানের কাছে বলছেন কি উদ্দেশ্য আপনি এরকম রূপ দর্শন করাচ্ছেন কেন বেদে বলা হয়েছে যে পরম তত্ত্ব ভগবান সবকিছুই বিনাশ করেন এমনকি ব্রাহ্মণদেরও কঠোপনিষদে বলা হয়েছে যস্য ব্রহ্ম চ ক্ষত্রং চ উভে ভবত ওদন মৃত্যুর যোপ সেচনম কিত্বা বেদ যত্র স কালক্রমে সমস্ত ব্রাহ্মণ ক্ষত্রিয় এবং অন্য সকলকেই পরমেশ্বর ভগবান গ্রাস করবেন পরমেশ্বর ভগবানের এই রূপ সর্বগ্রাসী দানবের মতো এবং এখানে তিনি সর্বগ্রাসী কাল রূপে নিজেকে প্রকাশ করেছেন কয়েকজন পাণ্ডব ব্যতীত এই যুদ্ধক্ষেত্রে সমবেত সকলকেই ভগবান গ্রাস করবেন অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না ঠিক আছে তিনি মনে করেছিলেন যে যুদ্ধ না করাই ভালো হবে তাহলে কোনো রকম নৈরাশ্য বা বিষাদের সূচনা হবে না যদি আমি যুদ্ধ না করি অর্জুন ভাবছে তাহলে আর কোনো আমার দুঃখের ব্যাপার থাকবে না যুদ্ধ করলেই তো এই বিপক্ষ সেনাদের আমার আপনার যারা আছে নিজের লোক যারা আছে তাদেরকে মারতে হবে সেই মারাতে কি আমার দুঃখের সৃষ্টি হবে আমার মন দুঃখিত হবে বিষাদগ্রস্ত হবে তাহলে আমি যদি না মারি তাহলে কোনো বিষাদের সূচনার কোনো সম্ভাবনাই নেই তার উত্তরে ভগবান বললেন যে তিনি যদি যুদ্ধ নাও করেন তবুও সকলেরই বিনাশ হবে এর এই কথা ভগবান পরবর্তী অধ্যায় বলেছেন নিমিত্র মাত্র ভব সভ্য সাচি হ্যাঁ তুমি তো নিমিত্র মাত্র তার আগেই আমি সবাইকে মেরে রেখেছি হে সভ্য সাচি তুমি জাস্ট যুদ্ধ করো ওদেরকে মারো এই ক্রেডিটটা নেওয়ার জন্য না হলে তুমি যদি যুদ্ধ নাও করো বলে স্থির করো তাহলেও তুমি জেনে রাখো আমি এদেরকে অলরেডি মেরে রেখেছি যুদ্ধক্ষেত্রে যারা একত্রিত হয়েছে অর্জুন যদি যুদ্ধ থেকে বিরত হন তাহলে অন্য কোনোভাবে তাদের মৃত্যু হবে যদি অর্জুন বলে না আমি যুদ্ধ করবো না বলে এই যে গান্ডিব রেখে দিয়েছিলেন দ্বিতীয় অধ্যায়ের শুরু প্রথম অধ্যায়ের শেষেই হ্যাঁ আমরা দেখতে পাই বিষাদ যোগে গান্ডিব ইয়ে রেখে রথের ওপর বসে পড়েছিলেন যে না আমি যুদ্ধ করবো না যদি অর্জুন যুদ্ধ নাও করেন তাহলেও এই যে মৃত্যু গণমৃত্যু লাখ লাখ মানুষ সেখানে একত্রিত হয়েছেন ওই পাঁচ ভাই ছাড়া প্রত্যেকে মারা যায় তার মানে গণহারে যে মৃত্যু এই মৃত্যু অলরেডি সংঘটিত হয়ে গেছে ভগবান বলছেন তুমি রোধ করতে পারবে না যুদ্ধ না করেও তুমি একে ঠেকাতে পারবে না এমনকি অর্জুন যদি যুদ্ধ না করেন তবুও মৃত্যু অবশ্যম্ভাবী প্রকৃতপক্ষে তাদের সকলেরই মৃত্যু হয়ে গিয়েছিল সময় সর্বগ্রাসী সংহারক
কি আমরা যেটা ক্লাসের আগে আলোচনা করছিলাম আপনাদের শারীরিক অসুস্থতা বিভিন্ন জনের বিভিন্ন রকম অসুস্থতা নিয়ে যে এই অসুস্থতার দোহাই দিয়ে যদি আমরা আমাদের কর্তব্যকর্ম থেকে দূরে সরে যাই যে আমি অসুস্থ ব্যথা যন্ত্রণা বা বিভিন্ন শারীরিক সমস্যায় আমি কষ্ট পাচ্ছি আমি কি করে জপ করব আমি কি করে ভগবানের সেবা করব আমার শরীরটা আগে ঠিক হোক আগে ঠিক করে দিন ডাক্তারবাবু তারপরে আমি সেবা টেবা করব এই যদি আমাদের মনোভাব হয় তাহলে ভগবানের থেকে আমরা চিরকালের জন্য বিচ্ছিন্ন থেকে যাব ভগবানের সেবা কোনোদিনও শুরু হবে না কারণ এই শরীর আমাদের কোনোদিন ঠিক হবে না কারণ এই যে সর্বগ্রাসী কাল সেই কালের প্রভাবে এই যে এক একটা দিন যাচ্ছে এই এক একটা রাত কাটছে আমরা আস্তে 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 মৃত্যুর দিকে এক পা করে এগোচ্ছি যে শরীরটা মৃত্যুর দিকে এগোচ্ছে সে কখনো আবার সুস্থ সবলে ঘুরে দাঁড়াতে পারবে কোনোদিন পারবে না যদি না আমরা আমাদের আমাদের এটা কর্তব্যকর্ম বলে মনে করে মনের জোরে ভগবানের সেবা আমাকে করতে হবে প্রাণ যতক্ষণ থাকবে ততক্ষণ এই সেবা আমাকে চালিয়ে যেতে হবে এই মনের জোর যদি না থাকে এমন কোনো মানুষ দেখাতে পারবেন না খুব একজন দৈবাত বাদ দিয়ে এমন কাউকে দেখাতে পারবেন না যিনি শারীরিকভাবে এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ কি মাতাজি আজকে তো আপনি নতুন এসেছেন আপনি কি মানে মানসিকভাবে খুব আনন্দে আছেন সুখে আছেন শারীরিকভাবে তো কষ্টে আছেন মানসিকভাবে খুব শান্তিতে আছেন খুব আরামে কেউই নেই আমরা ভাবতে হচ্ছে জোর দিয়ে বলতে পারছি না যে হ্যাঁ আমরা মানসিকভাবে অন্তত শান্তিতে আছি শারীরিক কষ্ট আছে ঠিকই কিন্তু জোর দিয়ে বলতে পারছি না কেউ বলতে পারবে না তার কারণ হচ্ছে এই ভবসমুদ্রে আমরা যে হাবুডুবু খাচ্ছি এখানে কেউ আনন্দে পাওয়ার জন্য আসতে পারি না ভগবান সেটা আগেই বলে দিয়েছে দুঃখালয়ম অশাশ্বতম এই দুঃখালয়ে যারা সুখ পাওয়ার জন্য গালার মতো পরিশ্রম করে চলেছি কিছু অর্থের বিনিময়ে আমার হয়তো সুখটা চলে আসবে বলে মনে করছি তারা মূর্খের স্বর্গে বসবাস করছি কোনো দিনও সেই সুখ আসবে না শান্তি বা সুখ যদি চিরস্থায়ী আনন্দ যদি কিছুতে থাকে তাহলে সেটা একমাত্র ভগবত চেতনার মাধ্যমে ভগবত সেবার মাধ্যমে ভগবান ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের নিজেদের অবস্থানটাকে উপলব্ধি করে আমাদের অবস্থান কি আমাদের স্বরূপ কি জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস এই আমাদের স্বরূপ এই স্বরূপ উপলব্ধি করে যদি আমরা ভগবত সেবায় নিজেদের নিয়োজিত করতে পারি তবেই আমরা প্রকৃত শান্তি প্রকৃত আনন্দের সন্ধান পাব শরীরের উপর নির্ভর করে থাকলে শরীর কোনোদিনই করবে তাহলে আপনারা প্রশ্ন করবেন যে আপনি যে চিকিৎসাবিদ্যার চর্চা করছেন কি জন্য করছেন উদ্দেশ্য তো আছে আমি যে চিকিৎসা করি আয়ুর্বেদ যে যে প্যাথেরই যে যিনি ডাক্তারবাবুরা তারা যদি ভগবত ভক্ত হন তাদের উদ্দেশ্য একটাই থাকবে যে আমার কাছে যে সমস্ত রোগীরা আসবেন তারা যেন ভগবত ভক্ত হলেই ভালো হয় কারণ না হলে শারীরিক ডিমান্ড এত তাদের থাকবে এইটা করে দিন সে যেন সেই মুদিখানায় ফর্দ দেওয়ার মতো যেরকম হয় না ডিমান্ড লিস্ট একটা এসে পেশেন্টরা দিয়ে দেবে তো ভগবানের কৃপায় গুরুদেবের কৃপায় এখন অধিকাংশ রোগী থাকছেন ভগবানের ভক্তরাই মায়াপুরের সেবায় বলুন এইখানেও বলুন যারা এই দূর দূরান্ত থেকে যারা অনলাইনেও চিকিৎসা ইয়ে করাচ্ছেন অধিকাংশই তারা ভগবানের ভক্ত এবং তার ফলে যেটা হচ্ছে তারা সেই নিজেদের যে পজিশনটা নিজেদের যে স্বরূপটা তারা অন্তত জানে যে হ্যাঁ এটা হচ্ছে পরম সত্য জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস আর সেই নিত্য দাসত্বটা যাতে আমরা করে যেতে পারি চিরজীব মানে যতদিন এই শরীরে থাকব তার জন্য কি দরকার এই শরীরটা হচ্ছে একটা নৌকোর মতো নৌকোটা আমাকে সাহায্য করবে এই ভগবানের সেবা করতে করতে এই নৌকোয় পাড়ি দিয়ে আমরা একদিন ভগবত ধামে পৌঁছে যাব সেই নৌকো আজকে মহাপ্রভুর কৃপায় চৈতন্য মহাপ্রভুর কৃপায় আজকে একটা বিশাল জাহাজের রূপ নিয়েছে সারা বিশ্বব্যাপী যে জাহাজ ঘুরে বেড়াচ্ছে এই বদ্ধ জীবদের যারা কষ্ট পাচ্ছে তাদেরকে উদ্ধার করার জন্য সেই জাহাজ ঘুরে বেড়াচ্ছে সেই জাহাজের নাম কি ইস্কন মানুষকে সেই তার চেতনা ফিরিয়ে আনার জন্য মানুষকে তার সেই যে নিত্য স্বরূপ সেই স্বরূপটাকে মনে করিয়ে দেওয়ার জন্য
এবং সেই মনে স্বরূপটা মনে করিয়ে যাতে আমরা আমাদের নিত্য দাসত্ব সেই দাসের সেবকের ভূমিকাটা পালন করতে করতে ভগবত ধামে ভগবানের কাছে যেতে পারি, তার জন্য একটা নিরাপদ জাহাজের নাম হচ্ছে ইসকন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এবং তার প্রতিষ্ঠাতা হিসেবে শ্রীল প্রভুপাদ আমাদের জোর দিয়ে কথা দিয়েছেন, নিশ্চিত করেছেন যে আমরা যদি এই ইসকন নামক জাহাজ থেকে অবতরণ না করি, যদি এই জাহাজে চুপচাপ ধৈর্য সহকারে বসে থাকি, তাহলে একদিন আমাদের গন্তব্য অবশ্যই ভগবত ধাম হবে। আমাদের শুধু প্রয়োজন হচ্ছে সেই সেই বিশ্বাস, সেই কথার উপর পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাস রেখে জাহাজে বসে থাকা। ঠিক যেরকম হাওড়া থেকে একটা ট্রেনের টিকিট কেটে আমরা যদি চেন্নাইগামী কোনো ট্রেনের টিকিট কেটে বসে থাকি, নিশ্চিন্তে বসে, দুদিন হয়তো অপেক্ষা করতে হবে, দীর্ঘ দুদিন, বাড়ির এই সব সুযোগ সুবিধে নেই, ট্রেনের কত রকম অসুবিধে, এইগুলোকে সহ্য করে আমরা যদি সেই ট্রেনে বসে থাকি, তাহলে দুটো রাত কাটার পর যে সকালটা হবে সেই সকালে আমরা চেন্নাই পৌঁছবই। কিন্তু আমাদের কি করতে হবে, ওই দুদিন অনেক কষ্ট যাবে, বাড়ির মতো ফেসিলিটি পাবো নাকি প্রভু? আমরা পাবো না, বাথরুম নোংরা, দুর্গন্ধময়, বাথরুম যাওয়ার ইচ্ছা হলেও মানে বাথরুম পাবে না, আটকে যাবে এরকম দুর্গন্ধময়, অতজন লোক বাথরুম যেতে যেতে আরও কত রকম অসুবিধে। খাবার দাবার কি আমরা বাড়ির মতো পাবো, যেমন খুশি বাড়ির লোককে বললাম আর এটা করে দাও গরম গরম? না, যখন যে স্টেশন থেকে যা উঠবে আমাদের তাই খেয়ে ওই দুদিন কাটাতে হবে। এই এই দুদিনটাকে যদি আমরা এই ছোট্ট মনুষ্য জীবনের সাথে তুলনা করি, আর ওই ট্রেনটাকে যদি একটা মানে সেই মানে ইয়ে হিসেবে তুলনা করি যেটা আমাদেরকে নিয়ে যাবে ভগবত ধামে, চেন্নাইটা একটা রূপক মাত্র। কেন? চেন্নাইটা একটা দীর্ঘ রাস্তা, দুদিন ধরে সময় লাগে, ছোটোখাটো দু চার ঘন্টার জার্নি হয়, মানুষ অত চিন্তা করে না। তেমনি এই জীবনটাও ১০০ বছর হয়তো এখন আর মানুষের গড় আয়ু নেই, ৭০-৮০ বছর যত বছরই হোক আমাদের কাছে অনেকটাই মনে হয় যেন মনে হয় কাটতে আর চাইছে না। বিশেষ করে যখন আমরা রোগ ভোগ করি, অসুখ যন্ত্রণায় যখন ছটফট করি, যখন আমরা দুঃখে মানে কাতর হয়ে যাই, তখন মনে হয় কি যেন বলি আমরা প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবান আমাকে তুলে নাও, তুলে নাও বললি তো আর তুলে নেবেন না। হ্যাঁ, কর্মফল ভোগ করা শেষ হয়েছে তবে তুমি তোমাকে তোলা হবে, নাহলে তুমি ভোগ করো। আর এই কর্মফল ভোগ করার জন্য আমরা আরেকটু ভালো, আপনার তো ভোগ করা হয়ে গেছে, আপনি অনেকক্ষণ ধরেই ছটফট করছেন যাওয়ার জন্য, যে কর্মফল ভোগ করা শেষ হয়েছে তো হয়নি, তা এত ছটফট করছো কেন? ঠিক একজন এই প্যাসেঞ্জার হাওড়া থেকে চেন্নাইগামী ট্রেনের যদি ছটফট করে, ও আর পাচ্ছি না, হাঁপিয়ে হাঁপিয়ে উঠছি, কখন চেন্নাই পৌঁছব, তখন একজন বুদ্ধিমান তার কো প্যাসেঞ্জার পাশের জন এসে বলবে চেন্নাই আসতে এখন দেরি হয়ে দেরি আছে, আপনি ধৈর্য ধরে বসুন। আমাদেরও সেই একই কাজ, আমাদের সন্ধান পেয়েছি একটা সঠিক যন্ত্রের বা একটা সঠিক মানে কি বলবো জাহাজের বা নৌকার, আর এই দেহটা হচ্ছে মাধ্যম, এই দেহর মাধ্যমে আমরা পূর্ব প্রস্তুতিটা সেরে রাখতে পারি এই জীবনে। ভগবত ধামে যে যাবো তার তো কিছু কোয়ালিফিকেশন থাকবে, যোগ্যতা থাকবে, সেই যোগ্যতা অর্জন করলে তবে আমরা ভগবত ধামে যেতে পারবো। সেই যোগ্যতাটা অর্জন করার জন্য এই সাধন ভক্তির অনুশীলন, যেটা আমরা বৈধী সাধন ভক্তি বিধি নিয়ম কানুন মেনে যে ভক্তিটা করছি, অনেক কষ্ট, অনেক ব্যথা যন্ত্রণা, অনেক কিছু আমাদের ত্যাগ স্বীকার করতে হয়। কার আর ভালো লাগে রাত দুটো তিনটের সময় উঠে জপের মালা নিয়ে স্নান টান করে জপ করো, মঙ্গল আরতি করো, শীতকালে বিশেষ করে কম্বলটি ছেড়ে, কারোরই ভাল লাগে না। কিন্তু ওই যে আমাদেরকে কথা দেওয়া হয়েছে ধৈর্য ধরে চুপচাপ বসে থাকো আর নিজের কর্তব্য কর্মগুলো ঠিক মতো করে সম্পাদন করো, তাহলে একদিন সকালে উঠে আমরা দেখবো এই যে কলুষিত যে আমাদের জড়জগতের যে রূপটা এখন দেখতে পাচ্ছি চারিদিকে আমাদের সমাজের, এই রূপটা নেই কোথাও, যেন মনে হচ্ছে হ্যাঁ সেই কল্পবৃক্ষের দেখতে পাচ্ছি যে কল্পবৃক্ষ আমাদের সমস্ত কামনা বাসনা পূর্ণ করে, তাতে পাখির কূজন, তারাও যেন ভগবানের গুণ মহিমা কীর্তন করছেন, সেই পাখির এইখানকার পাখির মতো নয়, তাদের ইয়ের মধ্যেও যেন গান বেরোচ্ছে, ভগবানের ইয়ের গুণগান চলছে, প্রত্যেকটা জীব প্রত্যেকটা মানুষ সেই ভগবত ধামে ভগবানের গুণ মহিমা কীর্তন করার
করতেই ব্যস্ত। আর এই জড়জগতে কি দেখি, জড়জগৎ ঠিক একটা চিন্ময় জগতের ভগবত ধামের বিকৃত প্রতিফলন, জড়জগতে ঠিক উল্টোটা দেখি। এখানে ভগবানের গুণমহিমা কীর্তন করতে দেখি আমরা, যে যার নিজের গুণমহিমা কীর্তন করছে, আমি এই, আমি ওই, আমি এই করেছি, আমি ছাড়া এইটা, আমি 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 আমি। তাহলে দেখুন এর ঠিক উল্টো ইয়ে হচ্ছে ভগবত ধর্ম। তো একদিন সকালবেলা উঠে যদি আমরা এই এই ইয়ে দেখতে চাই যে হ্যাঁ যেন ঘুমের মধ্যে ছিলাম, হঠাৎ জেগে উঠে দেখছি চারিদিকে কি সুন্দর ভগবত ধামে গোলক বৃন্দাবনের পরিবেশ, কত ভালো হবে না? তা সেই সকালটা আসুক আমাদের, আমরা চাইবো না? তার জন্য ধৈর্য ধরে এই কষ্টগুলো সহ্য করে যেতে হবে। ওইটা ছাড়তে পারছি না, বাঙালি কি করে, মৎস্যপ্রিয় বাঙালি মাছ ছাড়ি বলুন, এটা কি করে ছাড়ি, ওটা কি করে করি, এই নিয়মটা বড় শক্ত, শীতের সকালে কি করে মানে এই সব হয়। কান্না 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 বন্ধ করতে হবে। কি করে করি, সমস্ত বলা আছে ভগবদ গীতায়, কি কি করণীয়, কিভাবে করণীয়, কেমন করে আমরা সেই রাস্তা ধরে এগিয়ে যাব ধীরে ধীরে, সমস্ত ঠিক। ডাক্তারবাবুরা যেরকম একজন রুগীকে সুস্থ করার জন্য প্রেসক্রিপশন দেন, সেই প্রেসক্রিপশনের একটা দিকে থাকে ডাক্তারদের অ্যাডভাইস, আর আরেকটা দিকে থাকে ওষুধের নাম। এখানে ওষুধ কি, ভগবত ধামে যাওয়ার জন্য, এই এই ভব ভব রোগ থেকে উদ্ধার পাওয়ার জন্য। এখানে ওষুধ কি, হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, একটা ওষুধ। এখানে অ্যাডভাইস কি, অ্যাডভাইস কি, চারটি নিয়ম পালন করুন, আমিষ আহার বর্জন করুন, দূতক্রিয়া বর্জন করুন, নেশা বর্জন করুন, অবৈধ সঙ্গ বর্জন করুন। তাহলে বর্জন করুন, বর্জন করুন, গ্রহণ করব কি, ভগবানের প্রসাদ গ্রহণ করুন, তার মাধ্যমে ভগবানের কৃপা ডাইরেক্টলি পাওয়া যাবে, গ্রহণ করুন। এই যে ডুজ অ্যান্ড ডোন্টস, কী করা যাবে কী করা যাবে না, ঠিক দেখুন একটা ডাক্তারি প্রেসক্রিপশনের মতো ভগবদ গীতা আমাদের সামনে উপস্থিত হয়েছে। তার জন্য আমরা বলি যে যত বেশি সংখ্যায় সম্ভব এই গ্রন্থ, এই অমূল্য গ্রন্থকে আমাদের কর্তব্য হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমরা যখন এই গ্রন্থ নিয়ে সংকীর্তনের রাস্তায় নামি, গ্রন্থ হাতে নিয়ে তীর্যক ভঙ্গিতে অনেকে বলে, দেখেছ ডাক্তারি করেও বোধ হয় সংসার চালাতে পারছে না, বইয়ের ব্যবসা শুরু করেছে। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ বলেছেন যে এটা আমাদের পারিবারিক ব্যবসা। ইস্কন যদি একটা পরিবারের নাম হয়ে থাকে, সেই পরিবারের পারিবারিক ব্যবসা কি, গ্রন্থ বিতরণ। মানুষকে যে জিনিসের নাম, যে জিনিসের মূল্য কয়েক কোটি দিয়েও ইয়ে করা যায় না, ভগবদ গীতায় যে অ্যাডভাইসগুলো আমাদের জন্য আছে, যা যা করণীয় যা যা করণীয় নয়, যে অমূল্য নির্দেশগুলো আমাদের জন্য ভগবান দিয়ে গেছেন, তার কোনো অর্থ দিয়ে মূল্য নির্ধারণ করা সম্ভব নয়। পাদপঙ্কজ প্রভু, আপনার স্থান তো ওই উঁচু চেয়ারটায়। তা আমাদের কাজ হচ্ছে ধৈর্য সহকারে কোন জিনিসটা কতটা অসম্ভব করা, আমাদের পক্ষে সম্ভব নয়, বা অভিযোগ, অভাব অভিযোগ না করে সেই নিয়মকানুনগুলো বিশ্বাসের সাথে, শ্রদ্ধার সাথে পালন করা, এবং ওই জাহাজটাতে চুপচাপ বসে থাকা, ঠিক যেরকম হাওড়ায় উঠে নিশ্চিন্তে টিকিট কনফার্ম, টিকিট আছে, সেই কনফার্মেশন পেয়ে গেছি আমরা যে এই ট্রেনে চেপে বসে থাকো বা এই জাহাজে বসে থাকো, একদিন সকালে উঠে দেখবে ভগবত ধাম নিশ্চিত। তো যখন কনফার্ম টিকিট পেয়ে গেছি, টেনশনটা কোথায় আমাদের, কোনো টেনশন থাকার কথা না। তাও দেখি আমরা কি ট্রেনে উঠেই, বিশেষ করে বাঙালি আর মারোয়াড়িদের আমরা দেখেছি, মানে কত রকমের যে প্যাকেট বেরোচ্ছে, আর কত রকমের খাওয়ার, আর বিভিন্ন রকম আলোচনা, বিভিন্ন রকম আশঙ্কা, ট্রেন যদি কোথাও একটু দাঁড়িয়ে যায় তাহলে কি হলো, কেন এরকম দাঁড়িয়ে পড়লো, নড়ছে না, 15 মিনিট হয়ে গেল, বাড়ির লোককে ফোন, আরে অমুক স্টেশনে ভুসওয়ালে এসে ট্রেনটা কখন থেকে দাঁড়িয়ে আছে, নড়াচড়া নেই, কী যে হবে, কত লেট হবে, ধৈর্য নেই, এগুলো ধৈর্যের অভাব। কেন ধৈর্যের অভাব হবে, চুপচাপ বসে থাকো। সেই জন্য আমাদের এই ভক্ত সঙ্গের আয়োজন, আমরা যাতে নিজেরা থাকলে এইগুলো মনে রাখতে পারবো, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আসুন, একই কথা শুনে আবার বাড়ি চলে যান, আবার শুক্রবার সকাল থেকে সাধনা আরম্ভ করুন,
শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ করুন, আবার বৃহস্পতিবার চলে আসুন, একই কথা শুনুন, আবার বাড়ি চলে যান। না হলে কি হবে, ভক্ত সঙ্গ যদি ছেড়েছি বিপদ। বিপদ কিছু কিছু বুঝতে পারছেন? ভক্ত সঙ্গ ছাড়বেন না, যত যাই অসুবিধে হোক ভক্ত সঙ্গ আমাদের, ভক্ত সঙ্গে আমরা নিরাপদ, ভক্ত সঙ্গ ছাড়লে চলবে না। কারণ ভক্ত সঙ্গে গেলে ওই টিভি সিরিয়ালের কথাও হয় না, ঘণ্টাখানেক সঙ্গে সুমন তার কথাও হয় না, আর আজে বাজে কোনো কথাবার্তা হয় না। ভক্ত সঙ্গে গেলে একটাই কথা, কিভাবে ভগবানের ভক্তি আরো ভালোভাবে করা যায়, ভগবত ধাম যেতে হবে, চলো আমরা একসঙ্গে জপ কিভাবে করছো, তোমার ইয়ে আমার একটু দেরি হয়ে গেল, এছাড়া কথাবার্তা, তারাও কথাবার্তা বলে, ভক্তরাও নিজেদের মধ্যে কথাবার্তা বলে, আলাপ আলোচনা চলে, কিন্তু তাদের আলোচনাটাও কৃষ্ণকেন্দ্রিক আলোচনা। তার ফলে কৃষ্ণকে বিস্মরণ হয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা ভক্ত সঙ্গে অন্তত থাকে না, যদি আমরা সঠিক ভক্ত সঙ্গ করি। বহু জায়গায় আমরা লক্ষ্য করি, এটা নিন্দা নয়, কিন্তু আমরা লক্ষ্য করি ভক্ত সঙ্গেও ভক্ত ইয়েতেও দেখা যায় জড়জাগতিক কথাবার্তা চলছে, সেটা কাম্য নয়। ভক্ত কি হয়, ভক্ত সবসময় ভগবানের গুণমহিমা কীর্তন একে অপরকে বুঝিয়ে নিজেরা আনন্দ উপভোগ করে এবং পরম আনন্দ পান। এটাও পড়েছি আমরা কয়েকটা শ্লোক আগে। তাহলে এইভাবে আমাদেরকে ধৈর্য ধরে বসতে হবে। এই যে সর্বগ্রাসী কাল, যে প্রসঙ্গে এত কথা এলো, এই সর্বগ্রাসী কাল আমাদের সবসময় গ্রাস করছে, আমরা বুঝতে পারছি না। আমাদের শরীর অল্প অল্প করে প্রতিদিন কিভাবে ক্ষয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না, কিভাবে আমরা এক পা করে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোচ্ছি বুঝতে পারছি না। বুঝতে হবে, ভগবান বারবার মনে করে দিচ্ছে, পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে সব কিছুই বিনাশপ্রাপ্ত হয়, সেটিই হচ্ছে প্রকৃতির নিয়ম। কত সুন্দর তাৎপর্য, মানে বাস্তব তাৎপর্য, আমাদের চোখ খুলে দেবার মতো প্রতিটা তাৎপর্যের প্রতিটা লাইন ছিল প্রভুপাদ লিখে গেছেন, প্রতিটা লাইন আমাদের চোখ খুলে দেওয়ার পক্ষে যথেষ্ট, আমরা পড়ছি না, সেই জন্য উপলব্ধি বা চেতনার সেই স্তরে পৌঁছতে পারছি না। পড়ছি আমরা নিয়মিত, গ্রন্থ অধ্যয়ন করছি না। গ্রন্থ অধ্যয়ন করলে এই লাইনগুলো একই লাইন বারবার পড়ুন, বৃহস্পতিবার ক্লাসে এসে দেখবেন বেশিরভাগ কথাই বারবার শুনেছি, শুনুন, তবে আমাদের চেতনা জাগ্রত থাকবে, নাহলে চেতনা অন্যদিকে চলে যাবে, খারাপ দিকে চলে যাবে, কলুষিত হবে। আর খুব সুন্দর করে জপ করুন। 33 নম্বর শ্লোক, তস্মাত্ত্বম উত্তিষ্ঠ যশো লভস্য, তস্মাত্ত্বম উত্তিষ্ঠ যশো লভস্য, জিত্বা শত্রুন ভংশ রাজ্যং সমৃদ্ধম, জিত্বা শত্রুন ভংশ রাজ্যং সমৃদ্ধম, ময়ি বৈতে নিহতা পূর্বমেব, নিমিত্ত মাত্রং ভব সব্যসাচি। একটু আগেই আমরা এই শ্লোকের কথাই বললাম, এই কথাটাই শেষ লাইনে যেটা বলা হয়েছে, ভগবান বলছেন তুমি নিমিত্ত মাত্র, আমি অলরেডি এদেরকে মেরে রেখেছি, তুমি শুধু ক্রেডিটটা নাও। অনুবাদ, অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধিশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে, হে সব্যসাচী তুমি নিমিত্ত মাত্র হও। আমাদের প্রতিও ভগবানের এই নির্দেশ, আমরা যখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই অর্জুনের মতো, অর্জুন হয়েছিলেন একবার সেই বিষাদ যোগের পর প্রথম চ্যাপ্টারের শেষে কিং কর্তব্য বিমূঢ় হয়ে সব কিছু রেখে দিলেন, গান্ডীব ধনুক সব রেখে দিলেন, দিয়ে রথে বসে বললেন যুদ্ধ করব না বলে। আবার অর্জুন এখানে দেখা যাচ্ছে আবার কিং কর্তব্য বিমূঢ় হয়েছেন, কি দেখে, ভগবানের এই এই রূপ দেখে, বলছেন না আমি দেখতে পাচ্ছি না, তুমি দয়া করে প্রসন্ন হয়ে এই রূপ মানে প্রত্যাহার করো, আমি পারছি না এই রূপ নিতে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। তখন আবার ভগবান বলছে তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, ওঠো দাঁড়াও, আরে যশ লাভ করো, একটা বীর যোদ্ধা তুমি, তুমি একজন ক্ষত্রিয় রাজা বীর যোদ্ধা, তুমি যদি যুদ্ধ না করো লোকে তোমার বদনাম করবে,
তুমি আমি তো এদের মেরে রেখেছি, আর কি আর কি নিশ্চয়তা দেবো তোমাকে, তোমাকে মেরে রেখেছি, তুমি শুধু যশ লাভ করো, তোমার নাম চারিদিকে ছড়িয়ে যাবে যোদ্ধা হিসেবে আরও বেশি করে। এমনিতেই সারা পৃথিবী সারা তোমার নাম জানে বীর যোদ্ধা হিসেবে, আরও যশস্বী হবে তুমি, এবং এই শত্রুদের মেরে তুমি এই সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। এটাই তো ক্ষত্রিয়ের কাজ, এটাই তো তোমার কর্তব্য কর্ম, প্রেসক্রাইব ডিউটি তোমার এটা। সব্যসাচীন তাকেই বলা হয় যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে যুদ্ধক্ষেত্রে তীর ছুটতে পারেন দু হাতে সমান দক্ষতার সঙ্গে। সব্যসাচী তাকেই বলা হয়, ডান হাত বাঁ হাত একইভাবে সমান দক্ষতার সাথে যার চলে তিনি হচ্ছেন সব্যসাচী। এভাবেই অর্জুনকে সুদক্ষ যোদ্ধা রূপে সম্বোধন করা হয়েছে, যিনি তীর ছুঁড়ে শত্রু সংহার করতে সমর্থ, মানে তাকেই বলা হয় সব্যসাচী। নিমিত্ত মাত্র হও, নিমিত্ত মাত্রম, এই কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই জগতে সব কিছুই সাধিত হচ্ছে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে। যারা মূর্খ, যাদের জ্ঞান নেই, তারা মনে করে কোনো পরিকল্পনার দ্বারা চালিত না হই প্রকৃতিতে সব কিছু অটোমেটিক যেন ঘটে চলেছে। তারা আমরা মনে করি না প্রকৃতিকে চালনা করার জন্য কেউ যে পেছন থেকে সেই চালিকার শক্তিটা আছে সেটা আমরা দেখতেই পাই না, দেখতে পাই না বলে বিশ্বাসও করি না, মনে হয় যেন নিজে নিজেই প্রকৃতি এইরকমভাবে চালিত হচ্ছে নিজের দ্বারাই, সেটা তো সত্যি নয়। এই প্রকৃতিতে সব কিছুই যেন আকস্মিক ঘটনাচক্রে উদ্ভূত হয়েছে বলে আমরা মনে করি। বিগ ব্যাং থিওরি কি বলছে? এক্সপ্লোশনের মাধ্যমে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। চিন্তা করুন, কোনো সৃষ্টি কোনো মানে এক্সপ্লোশনের মাধ্যমে কোনো ইয়ে হয় ধ্বংস হতে পারে, বিস্ফোরণের মাধ্যমে কোনো দিন কোনো সৃষ্টি কোনো সৃষ্টিকার্য হতে পারে। সৃষ্টিকার্য মানে সেটা তো গঠনমূলক। আর আধুনিক বৈজ্ঞানিকেরা বলছেন বিগ ব্যাং থিওরি দিচ্ছে, কি ব্যাং না কি তাই ব্যাং জানা নেই আমাদের, কিন্তু বলছে বিগ ব্যাং থিওরি, বিস্ফোরণের মাধ্যমে এই পৃথিবী হঠাৎ করে সৃষ্টি হয়ে গেল, বুঝো? মন গড়া কিছু ইয়ে কাল্পনিক কিছু বিষয়বস্তু আমাদের উপর চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। আধুনিক যুগে তথাকথিত বৈজ্ঞানিকেরা বলে যে হয়তো এটি এই রকম ছিল অথবা ওই রকম হলেও হতে পারে, কিন্তু আসলে হয়তো বা হতে পারে এই রকম কোনো প্রশ্নই ওঠে না। কোনো বিষয় যদি আমরা নিশ্চিত হই তাহলে এইসব হয়তো হলেও হতে পারে এইসব কথা আসে নাকি? কোনো বিষয় যদি আমরা নিশ্চিত হই কি বলবো, একদম শিওর এটাই হচ্ছে, এটার জন্যই এটা সংগঠিত হয়েছে, আর কোনো মানে ইয়ের সন্দেহের অবকাশ নেই, জোর দিয়ে বলি, এরা কি বলে এরকম হয়তো এরকম হলেও হতে পারে, হয়তো একটা ওই সময় একটা বিস্ফোরণ ঘটেছিল তার থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, পৃথিবী আগে জলমগ্ন ছিল, এইসব বিভিন্ন রকম হয়তো এবং হতে পারে লিস্ট দিয়ে নিজেদের মন গড়া কিছু জিনিস চাপিয়ে দিয়ে বলছে যে এইভাবে সৃষ্টি হয়েছে সৃষ্টিকার্য এইভাবে। কিন্তু সৃষ্টিকার্য কীভাবে হয়েছে সেটা আমরা যখন ভগবদ্ গীতা শেষ করে ভাগবতম শুরু করব তখন আমরা সৃষ্টিকার্যের বিশদ বর্ণনা পাব দ্বিতীয় স্কন্ধে। সাইন্টিফিক এইরকম হয়তো আর হতে পারে এইসব ব্যাপার নেই, সেখানে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে এই পদ্ধতিতে সৃষ্টিকার্য হয়েছে এভাবে। এই জড়জগতে একটি নির্দিষ্ট পরিকল্পনা কাজ করছে, এই পরিকল্পনাটা কি? জড়জগতে বদ্ধ জীবাত্মারা ভগবানের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাচ্ছে যতক্ষণ পর্যন্ত তাদের দাম্ভিক মনোভাব থাকে, যার প্রভাবে তারা জড়জগতের ওপর আধিপত্য করতে চায় ততক্ষণ তারা বদ্ধ। জড়জগৎ ছেড়ে যেতে চান? যেতে চান আপনারা? যেতে চান এই জড়জগতের কষ্ট দুঃখ ছেড়ে ভগবদ্ধামে যেতে চান? কোন জিনিসটাকে সব থেকে আগে ছাড়তে হবে বলুন তো? দম্ভকে। আমি যে একটা বিরাট কিছু, এই যে দম্ভ অহংকার, এটাকে প্রথম ছাড়তে হবে, না হলে ওই বেকার বসে থাকাই হবে, ভগবদ্ধাম আর আসবে না। দম্ভকে ত্যাগ করতে হবে। প্রত্যেকটা মানুষ এই দাম্ভিক এত দেখবেন অহংকারী, অহংকারে মত্ত হয়ে গেছে। কিন্তু কেউ যখন পরমেশ্বর ভগবানের পরিকল্পনা উপলব্ধি করতে পারেন এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবায় প্রবৃত্ত হন তখন তিনি হচ্ছেন যথার্থ বুদ্ধিমান। নিজের এই মিথ্যা অহংকার এই দম্ভকে পরিত্যাগ করে যখন কেউ ভগবানের সেবায় নিযুক্ত হন নিজের স্বরূপকে মনে রেখে,
যে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, তিনি হচ্ছেন প্রকৃত বুদ্ধিমান। এই জগতের সৃষ্টিকার্য বিনাশকার্য সাধিত হয় ভগবানের নিখুঁত পরিচালনায়। এভাবেই ভগবানের পরিকল্পনা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কিন্তু তাকে বলা হয়েছিল যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে তার যুদ্ধ করা উচিত, তাহলেই তিনি সুখী হবেন। কেউ যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেন এবং ভগবানের অপ্রাকৃত সেবায় তার জীবনকে সর্বতোভাবে উৎসর্গ করেন, তিনি সার্থকতা লাভ করেন। শ্রীল প্রভুপাদ কি এই ধরনের তাৎপর্য ছাড়া আমাদের নির্দিষ্ট করে এই দৃঢ়ভাবে ভক্তিপথে এগিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নেই। প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা উপলব্ধি করি এই তাৎপর্যগুলো পড়ার মাধ্যমে। কোথাও নিজস্ব মন গড়া কোনো জিনিস দেয়া নেই, হতে পারে এটা হলেও হতে পারে, এটা এইরকমভাবে হয়তো হয়েছিল, এরকম নয়। নির্দিষ্ট করে শাস্ত্র তুলে দিয়ে দিয়ে, শাস্ত্রের কোট করে করে, শাস্ত্র থেকে রেফারেন্স তুলে দিয়ে দিয়ে শ্রীল প্রভুপাদ আমাদের জানিয়েছেন যে শাস্ত্র এটা বলছে, এটা মেনে চললে আমাদের নিশ্চিত মুক্তি, আমরা এই জড়বন্ধন থেকে মুক্ত হতে পারব। 34 শ্লোক নম্বর 34। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যান্যপি যোধবীরান ময়া হতাংস্তং জহিমা ব্যতিষ্ঠা যুদ্ধস্য জেতা শিরণে শপথনা। অনুবাদ: ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে, সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হয়েও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো। আমাদের এই সংসারে যেটা চলছে এটা যুদ্ধ ছাড়া অন্য কিছু বলে কারোর মনে হয়? মনে হয় কারোর? সংসার যুদ্ধ, এই জন্যই এই যুদ্ধক্ষেত্রের নাম হচ্ছে সংসার যুদ্ধ। এই যুদ্ধে জয়লাভ করা ওই কুরুক্ষেত্রে অর্জুনের জয়লাভ করার থেকেও বেশি ভয়ঙ্কর, কষ্টকর, কষ্টসাধ্য। আত্মীয় স্বজনের নামে এই সমুদ্রে মানে বিশাল বিশাল হাঙরেরা সব হাঁ করে দাঁড়িয়েছে। এবার বলবেন কি অবস্থা পরিবারের সদস্যদের হাঙরের সঙ্গে তুলনা করেছে। শ্রীমৎ ভাগবতমে বন্য হিংস্র প্রাণীদের সঙ্গে তুলনা করা হয়েছে পরিবারের এই সমস্ত সদস্যদের। কোন সদস্যদের? যে সমস্ত সদস্যরা ভগবত ভক্তিতে এগোনোর পথে বাধা স্বরূপ। যদি তারা অনুকূল হয় কোনো সমস্যা নেই, একসাথে তাদেরকে নিয়ে আমরা নিশ্চিন্ত ওই কনফার্ম টিকিট নিয়ে বসে থাকবো যা। কিন্তু দেখা যায় বেশিরভাগ সংসারে দেখা যায় সেটা। এখানে এখন যদি আমি বলি যে কারা কারা লুকিয়ে এসছেন, অনেক দেখবেন হাত উঠে যাবে, বাড়িতে জানেও না, তার মধ্যে একজন ভয়ে চলেও যেতে হলো বাধ্য হয়ে। চিন্তা করুন, তারা হাঙর আর ইয়ে ছাড়া তুলনা যে করা হচ্ছে শাস্ত্রে, এটা কি খুব শুনলে খারাপ লাগবে যে আমার বাড়ির লোককে, আমার স্বামীকে বা এইদেরকে এইসব বন্য হিংসে? না, অবশ্যই ভগবত ভক্তি, ভগবানের ভক্তি করতে যাচ্ছি, ভগবানের কথা শ্রবণ করতে যাচ্ছি, সেখানে যারা বাধা দেয় তারা কি করে সভ্য মানুষ হয় বলুন তো? তারা কখনোই হয় না। সেই কারণে শ্রীমৎ ভাগবতে পরিষ্কার উল্লেখ করা আছে শৃগাল বলে বলা হয়েছে, এরকম হিংস্র বন্য জন্তুদের সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ তারা কখনো সভ্য সমাজে যেতে দেন না বিয়েতে। তারা আমাদেরকে মানে ভালো কোনো কাজে অনুপ্রাণিত করবে না। আর বন জঙ্গলে ওইসব প্রাণীদের মধ্যে কি হয়? কেউ কি হয় না, মারামারি হয় না? কেউ বাইরে থেকে এসে সেই মারামারি লাগায়? নিজেদের মধ্যেই ঠোকাঠুকি লাগে আর ওই রকম। ওই জন্য এই যে আমাদের ভবন, যে গৃহে আমরা বাস করছি, এইটা গৃহ নিছক একটা বাড়ি হিসেবে দেখলে চলবে না। এইখানকার পরিবেশটা এত সুন্দর রাখতে হবে
যাতে করে এটা একটা আশ্রমের রূপ নেয়। আশ্রম কাকে বলা হয়? সেই আশ্রমটা কি এরকম ইটকাট বা পাথর দিয়ে তৈরি বাড়ির মতো নয়? একই রকম তো গাঁথ নিয়ে, একই রকম ইয়ে। তাহলে কোনো কোনো জায়গার নাম হচ্ছে আশ্রম, আর আমরা বলছি আমাদের, আমরা যেখানে থাকছি সেটাকে বাড়ি। এটা কিরকম? বাড়ির আর একটা নাম কি? ভবন। ভ ব দন্তন্য ভবন তাকেই বলা হয় যে বাড়িতে ভগবান বিরাজ করছেন। ভ দিয়ে শুরু হচ্ছে, ভ ফর ভগবান। ভগবান বিরাজ করছেন যে আশ্রম বাড়িতে, সেটা আশ্রমের রূপ নেয়। আর ভবনের ভটা উঠে গেলে কি পড়ে থাকে? যারা অনলাইনে আছেন মাতাজি, অনিমা মাতাজি, ভবন ভবন থেকে ভ উঠে গেলে কি পড়ে থাকে? বন। আর বনে কারা থাকে? বিষাক্ত মানে সমস্ত জন্তুরা বিষ ঢেলে দিচ্ছে কথাবার্তার মাধ্যমে। ভগবান নেই যেসব বাড়িগুলোতে, একবার উঁকি মেরে দেখুন, সব নিজেদের নিজেদের লোক। মা পুত্রকে, পুত্র মাকে, বাবাকে, ছেলে পুলের সঙ্গে প্রত্যেকটা সম্পর্ক যেন একদম বিষই আছে, যে যখন সুযোগ পাচ্ছে বিষ ঢেলে দিচ্ছে একটু করে, হিংস্র প্রাণীদের মতো। সেই জন্য আমাদের কর্তব্য হচ্ছে নিজেদের গৃহকে আশ্রমের রূপ দেওয়া, ভগবত ভক্তির অনুশীলন করার মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে বাড়ির পরিবেশ যেন মন্দিরের মতো, আশ্রমের মতো হয়ে ওঠে। না হলে সেখান থেকে বিভৎস সমস্ত আওয়াজ বেরোবে। আপনারা ভগবত ভক্তি করছেন প্রত্যেকে, হয়তো আপনাদের বাড়িতে সেই আওয়াজ থাকে না, কিন্তু আপনারা ওই আওয়াজ শুনতে না চাইলেও দেখবেন আশপাশ থেকে সেই আওয়াজ আসছে। বা আমাদের ভুল করে আমাদের বাড়িতেও যদি কখনো কখনো সেরকম আওয়াজ শোনা যায়, তখন বুঝতে হবে যে সেই মুহূর্তে আমরা ভগবানকে ভুলে রয়েছি, সেই মুহূর্তের জন্য। কিন্তু ভগবত ভক্তি করার একটা সুফল কি? আমরা এক মুহূর্তের জন্য, ক্ষণিকের জন্য হয়তো ভগবানকে ভুলে গিয়ে সেই সব আওয়াজ আমাদের মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, বিভৎস আওয়াজগুলো। পরক্ষণেই মনে হয় না, আমি তো ভগবানের ভক্তি করছি, লোকে কি বলবে, সেই লজ্জাতে আমরা চুপ করে যাই। না, এটা তো একজন ভক্তের আচরণ হওয়া উচিত নয়। ভগবানের সেবা করতে করতে এইরকম যারা করছে তাদের তো এরকম আচরণ হওয়া উচিত নয়। সঙ্গে সঙ্গে তার মনে ইয়ে হয়ে যাবে, সাধারণ মানুষের মনে আসবে, কারণ তারা তো সেটা করছে না। যারা করছে তাদের মনে চলে আসবে, তখনই তারা নিজেদেরকে সংযত করে ফেলবে। এই হচ্ছে ভগবত ভক্তি করার, ভক্ত সঙ্গে ভগবত ভক্তি করার, এই হচ্ছে সুফল। ভক্ত সঙ্গে কেন করতে হবে? ভক্ত সঙ্গ আমাকে মনে করিয়ে দেবে আমি কি ভুল করছি না ঠিক করছি। তাদের আচরণ আমাকে মনে করে দেবে, যদি তাদের আচরণের বাইরে কিছু আচরণ আমার দ্বারা হয়েও গিয়ে থাকে, সঙ্গে সঙ্গে তাদের আচরণ দেখে আমার মনে পড়ে যাবে, না আমি তো ভুল করছি, এরকম তো করা উচিত নয়। এবার বুঝতে পারা গেল, এই এই যে এই যে ক্লাসের আয়োজন করা হয়েছে বা বিগত কয়েক বছর ধরে যে আমরা চেষ্টা করছি, বিশেষ করে গত বছর থেকে 22 সালের শেষের দিক থেকে, যে আমরা আরও বেশি করে আপনাদের মতো ভক্তদের সঙ্গ করার সুযোগ পেয়েছি, ভগবানও সেই সঙ্গ থেকে আমাদের বঞ্চিত করতে চাননি। তার জন্য আমরা আলাদা হয়ে আবার সেইখান থেকে বিতাড়িত হলেও আমরা কিন্তু আবার সেই সঙ্গের মধ্যেই নিরাপদ আছি। আমাদের তো কাউকে কিছু প্রমাণ করার নেই যে আমি আমার কিছু জাহির করে ফেলবো আমরা, না, আমাদের কর্তব্য কর্ম আমরা করেছি। সেখান থেকে আসার পরে এই যে এখানেও তো চলছে আজ অনেক মাস হয়ে গেল, কখনো কি আপনাদের যারা আসছেন কোথাও মনে হয়েছে যে আমাদের কারুর কাছে কিছু প্রমাণ করার তাগিদ আছে? না, আমরা অস্থির অবিচলভাবে আমাদের ডিউটি করে যাচ্ছি। কোনটা বলুন? আমরা আমাদের ডিউটি করে যাচ্ছি, কোনো লড়াইয়ের মধ্যে আমরা যাব কেন? কারণ আমরা তো, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের গৃহটাকে, আমরা যে জায়গায় বাস করছি সেই বাসস্থানটাকে আশ্রমের রূপে যাতে শান্তিপূর্ণভাবে সেখানে অবস্থান করতে পারি, সেটা যেন ভবন থাকে, বন না হয়ে যায়। তার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে ভগবত ভক্তি। আবার বলছি, বারবারই সেই ভক্তির কথাই আছে, বারবার সেই ভক্তির পন্থাগুলোর কথাই আছে। ভক্তির পন্থাগুলো কী কী জানো? 9টা পন্থা, প্রভু নববিধা ভক্তির যে পন্থাগুলো, 9 রকমের পন্থা, অনলাইনে আছেন যারা তাদের কাছেও প্রশ্ন গেল এটা, ভক্তির 9টি পন্থা, বিশেষ করে যারা নিয়মিত ক্লাস করছেন। চন্দ্রমাতাজি বইতে পাবেন না, বইতে লেখা নেই, এটা ক্লাসে আলোচনা হয়েছে, ক্লাস থেকেই আবার জিজ্ঞেস করা হচ্ছে।
শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম অর্চনং বন্দনং দাস্যম সক্ষম আত্মনিবেদনম। শ্লোক মুখস্থ করার এই একটা সুবিধা, নটা পন্থা আলাদা করে আর মনে করতে হলো না। শ্রবণম কীর্তনম বিষ্ণু, বিষ্ণুর শ্রবণ কীর্তন করা, শ্রবণ কীর্তন স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্য সক্ষম আত্মনিবেদন। শেষ অবস্থা হচ্ছে একদম শুদ্ধতার চরম শিখর, নিজেকে সম্পূর্ণভাবে আত্মনিবেদন, নিজেকে ভগবানের চরণে সঁপে দেওয়া। তার শুরুটা কি দিয়ে হয়? আমরা এখানে কি করি প্রত্যেক বৃহস্পতিবার? বাড়িতে গিয়ে কি আমরা করি? ওই দেখুন আর শোনা যাচ্ছে না আমার। সপ্তাহের সাত দিনের মধ্যে একদিন খাবার খেলে চলবে? সাত দিনই খেতে হবে। আমার এই যে ভগবানের সম্বন্ধে শ্রবণ কীর্তন, এটা কার খাবার? আত্মার খাবার। শরীরের জন্য তো অনেক কিছু খাচ্ছি, ভাত ডাল তরি তরকারি কত কিছু খাচ্ছি, আত্মার খাবার বলছি ওই একদিনই বৃহস্পতিবারে গিয়ে খাবো, একটু রেখে দেবো, সারা সপ্তাহ ধরে জাবর কাটবো, একটু একটু করে মুখের সামনে এনে জাবর কাটবো, তাহলেই হয়ে যাবে নাকি? শেষ হয়ে যাবে তো, আজকে খেয়ে গেলেন, খুব বেশি হলে কালকে সকাল সকালে উঠে একটা ঢেকুর দেবেন, আজকে ক্লাসে যা ইয়ে সব বেরিয়ে চলে যাবে। তাহলে ভেতরে কি পড়ে থাকবে? কিচ্ছু নেই, খালি। আর খালি মন শয়তানের বাসা, শয়তানকে কখনো প্রবেশ করতে দেয়া যাবে না। মন খালি থাকলেই ওই খোঁচাবে খালি। তার জন্য আমাদের কি করণীয়? আবার জপ করো, আর এই কথাগুলো নিজেরা পড়ি না, যে দু পাঁচটা শ্লোক আলোচনা হলো ক্লাসে নিজেরা পড়ি না। বইগুলো কি করতে কিনেছি? লাল কাপড়ে ঢাকা দিয়ে ভগবানের ওই তাকে ইয়েতে রেখে দেওয়ার জন্য। বেশিরভাগ তাই করছি আমরা। অনুবাদ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন। শ্রীকৃষ্ণের কথা শেষ হলো, এবার অর্জুন এসব শুনে কি? ভব সব্যসাচীন, আমি সবাইকে মেরে রেখেছি, তুমি শুধু এবার যশোর নাও, সব মরে গেছে, এইসব শুনে তো অর্জুন যৎপরনাস্তি ভীত হয়ে গেলেন, কম্পিত হয়ে গেলেন, ভয়ে কাঁপতে লাগলেন। কাঁপতে কাঁপতে তিনি কৃতাঞ্জলি পুটে, কৃতাঞ্জলি পুটে মানে করজোড়ে ভগবানের কাছে প্রণাম করে ভগবানকে গদগদ স্বরে। কখন আমাদের গলা দিয়ে মানে আওয়াজ গদগদ একটা ভাব থাকে, যখন আমরা অভিভূত হয়ে যাই, বিস্ময়ে অভিভূত হয়ে যাই, বা হঠাৎ করে এমন কিছু ইয়ে করি, তখন গলা দিয়ে মনে হয় যেন আওয়াজ বেরোচ্ছে না, হ্যাঁ জোর করে যেন কিছু আওয়াজ ঠেলে বের করতে হচ্ছে, এরকম। এভাবে অর্জুন বললেন। অর্জুন কি বললেন? আজকে শুরু করবো না পরের দিন, আজকে থাক এই পর্যন্তই। তো আমরা আগেই বিশ্লেষণ করেছি, শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন যে পরম পুরুষোত্তম ভগবানের বিশ্বরূপের প্রভাবে যে পরিস্থিতির সৃষ্টি হয় তাতে অর্জুন বিস্ময়ে মহাচ্ছন্ন হয়ে পড়েন। তাই তিনি কৃতাঞ্জলি পুটে বারবার শ্রীকৃষ্ণকে প্রণাম করতে থাকেন এবং গদগদ স্বরে তার স্তব করতে থাকেন। শ্রীকৃষ্ণের প্রতি অর্জুনের এই ব্যবহার সক্ষরসের অভিব্যক্তি নয়, তা হচ্ছে ভক্তের অদ্ভুত রসের ব্যবহার। তাহলে আমরা শুরু করেছিলাম ভগবান কি বলছেন সেই দিয়ে, 32, 33, 34, 35 চারটি শ্লোকে, তিনটি শ্লোকে 32, 33, 34 ভগবান তার বক্তব্য শেষ করে দিলেন সংক্ষেপে। এটাই হচ্ছে মহান ব্যক্তিত্বদের লক্ষণ। আমাদের মনে প্রশ্ন থাকে, আমরা হাজারবার সেই প্রশ্ন, একই প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে করি,
আর তারা যখন উত্তর দেন পণ্ডিত তো তারা পণ্ডিত লোক উত্তর দেন সংক্ষেপে তিনটে শ্লোকে সেরে দিলেন কাজ। তারপরে সঞ্জয় কিছু বললেন যে এরকম আমি দেখতে পাচ্ছি, ধৃতরাষ্ট্রকে তো সঞ্জয় বর্ণনা করছেন যা যা দেখছেন, বললেন যে এইসব শুনে অর্জুন প্রচন্ড ভীত হয়ে গেল, ভয়ে কাঁপতে লাগলো আর হাত জোর করে ভগবানকে বলতে লাগলেন। সেটা অর্জুন কি বললেন সেটা আমরা আগামী এপিসোডে দেখবো, এইবার শুনবো। এটাই বলে তো সমস্ত সিরিয়ালের মাথাজি, যারা সিরিয়াল দেখেন কি বলেন আগামী পর্বে আবার আপনারা এটা দেখবেন, কি দেখবেন সেটা একটু ছোট্ট করে দেখিয়ে দেয় যাতে আগামী পর্বে আপনারা আসেন, রোজ ওই টিভিটা খুলে তার সামনে বোকা বাক্সের সামনে বসেন। আমরাও সেরকমই চাইছি যে জানি না কতটুকু আমরা গুরুদেবের কৃপায় ভগবানের কৃপায় উপস্থাপন করতে পারছি আপনাদের সামনে, কিন্তু আমরাও সেই বলে ক্লাস শেষ করলাম যে অর্জুন যে কি বললেন আগামী পর্বে আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ।